তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে ভীষণ, আর দেখুন পাথর পড়ছে, দেখুন আজকে অনেক দিন পর পাথর পড়ছে। সিঁড়িটা দেখুন, ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। ঘাড়ে পড়ছে আমার, সাইজ দেখুন বন্ধুরা, কত বড় বড় পাথর দেখুন। এদিকে পড়ে পুরো ভরে গেছে, প্রচুর পড়েছে দেখুন ওখানে। আর আমি রয়েছি এখন ক্লাবের ওই স্টেজ থেকে এই দেখুন পাথর কুড়াচ্ছি। তো আমরা পাথর কুড়িয়ে খেতাম, তো জানি না এইসব কারা করেছেন। পুরো বরফ। বৃষ্টি দেখুন কি পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টিটা দেখতে, কিন্তু বহুদিন পর, অনেক দিন পর বৃষ্টি। আর এই বৃষ্টিটা দরকার ছিল, কারণ গাছপালা সব শুকিয়ে গেছিল। হয় খরগোশটারে দেখ, আর মুরগি কয়টাও তো আসে নাই। মুরগিগুলো সব, মুরগিগুলো তো গাছে আছে না, ভিজে গেছে মুরগিগুলো, ভিজে তো গেছে। পাথর টাথর গায়ে লেগেছে নাকি সেটাই তো ভাবছি আমি। আসো দেখে যাও। বন্ধুরা ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখুন আমার উঠোন একদম পুরো জল জমে গেছে, দেখুন এই দেখুন। আর কত ছোট ছোট আম পড়ে গেছে, পাথর পড়ে সব আম শেষ। খুব ভালো হয়েছে বিষয়টা। গঙ্গা ফড়িং, কি ফড়িং কে জানে, কি সুন্দর কালার ফড়িংটার। ছাতা উল্টে গেছে, অবস্থা ভীষণ আওয়াজ দিচ্ছে। দেখুন চেরি টমেটো গুলো দেখুন, বৃষ্টিতে কত সুন্দর লাগছে দেখতে। খাবো এখন। তো বন্ধুরা কালকে বৃষ্টি হওয়ার পর আজকে সকালের ওয়েদারটা একদম দারুণ, একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। আর সকাল থেকে এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, এখনও পড়ছে। তো খুব ভালো লাগছে। আর গাছগুলো সব একদম পুরো সবুজ হয়ে গেছে, যা নোংরা পড়েছিল গাছগুলো তো সব ধুয়ে নেমে গেছে। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তো ভাবলাম আজকে হাঁসের মাংস রান্না হবে। হাঁসের মাংসের দম, ছোট ছোট নতুন আলু দিয়ে। বৃষ্টিতে কি সুন্দর একবারে চলে নিয়ে গেছে। গাছের ফলগুলো খাস নাকি? পুঁই শাকের ফলগুলো পড়ছে নিচে, সেগুলো খাচ্ছে। না দাদা, চালটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর আজকের দিনটা। আর এই যে আজকে হাঁসের মাংস আমরা রান্না করব, অন্য পদ্ধতিতে রান্না করব। যাই কটা টমেটো নিয়ে এসি গাছ থেকে, আসুন। চেরি টমেটো দিয়ে হবে রান্না। কাছে চলো, বৃষ্টি আসছে।
থোকা থোকা টমেটো হয়েছে, কি সুন্দর পাকা পাকা। এই দেখ থোকা, এই দেখ থোকা বড়, এই দেখ ছিঁড়ে নিলাম। কি সুন্দর টমেটোগুলো, এক সাইজ টমেটো, থোকায় থোকায় কতগুলো করে ধরে। দাঁড়া রে, তোরে যা রয়ে গেল রে, ফ্যানটা পড়ে যাবে এবার। মাংস রান্না করার জন্য আমি কিছু মশলা ভেজে নেব। লঙ্কা, শুকনো লঙ্কা, আর দেবো কিছু গোলমরিচ ভেজে নেব। ধনে, জিরে, রসুন, এটি সব আমি যে মশলাটা ভেজে রাখছিলাম সেটা এবার বেটে নেব। তেজপাতা, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল, যে ভাজা মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা কিছুটা দিয়ে দিছি আর কিছুটা রেখে দিছি। এবার সুন্দর করে মেখে নেব। সর্ষের তেলের কি ঝাঁজ! আপনি কি জায়গা নেন? মাখা হয়ে গেছে, এবার আমি চাপাই দেবো। বন্ধুরা, আমাকে তো সব ওয়ে গেছে। কথার ভিতর ফেউ ফেউ করিস কেন? ওই যে একজন আরো দেখছে। আমাকে সব ওয়ে গেছে। আদা রসুন ছাড়ানো বাটা এখন আমরা চাপাইয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, কথার মধ্যে আবার কি করিস? এইদিকে একজন, এইদিকে একজন, দেখেন এই যা, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। ঢেঁড়স গাছগুলো পাও দিস না, একে তো সব নষ্ট হয়ে গেছে গাই জ্বরে শিলে। তাই জ্বরে পড়ছে না। এরে যা, একটা কল তিনজন, এই নে, আর চিনির মতো মিষ্টি না, ওই হ্যাঁ। দেখ, গোটাটা তোরে বেশি দুধ দিছি। মিষ্টিটা চরম।
ঢাকা দিয়ে দেবো। দেখ কত তেল বেড়েছে। না হাঁসের মাংসের চর্বি হয়েছিল ভালো, তেলও দারুণ হয়েছে। এবার দেব গোটা গোটা আলু আর টমেটো, চেরি টমেটো। এবার ঢাকা দিয়ে দেবো। টমেটোগুলো কি সুন্দর লাগছে দেখতে। যা লাগছে দেখতে না মা, দেখো মা দারুণ সেন্ট উঠেছে কিন্তু। রান্না হয় নাই, কষানো হয়েছে, এখন খাবে তো খানি। হেভি লাগছে দেখতে মাংসটা। আর বৃষ্টি পড়ছে বাইরে, এই হাঁসের মাংস কিন্তু আজকে জমে যাবে গরম ভাত দিয়ে। যা ঝড় ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম জল করে রাখছিলাম, এই জলটা দিব। এই তাল পাতায় লেখতাম আমি তোটা, এই তাল পাতায় আগে লেখতাম ক খ গ। তখন খাতা ছিল না ওটা মা? না, খ আমার বাবা আবার প্রথম এই লোহা দিয়ে আমার বাবা আটকে আটকে দিয়েছে। কলম আনি দেবো নাকি ঘর থেকে? না, আমি একে চন্দ্র দুয়ে পক্ষ, কয়া কারে কা, কয় রশ্মি কারে কি, কয় দীর্ঘি কারে কি, কয় রস্যু কারে কু, সেই যে ওই যে কি খাক কয় সেই কঞ্চির মতন, ওই সেইয়া দিয়ে কলম বানাইয়ে দিত। আর এত বড় একটা দড়ি বানিয়ে দিয়েছে, সেইটা নিয়ে যাইতাম। দোয়াতে ছিল কালি, হয় মা ওই কয়লার কালি, ওই যে আমাগো কাঠ কয়লা, সেইয়ের কালি বাটকে তারপরে জোগাড় করবে গোলাইয়ে দিয়ে। গোলাইয়ে দিয়ে দেবো, ওই দিয়ে লিখতেন। হ্যাঁ, আর এখন তেনা নিয়ে যাইতাম, এইরকম করতে মুছতে। ওই তাল পাতা ঢুকেই যা লেখছি। মাংস হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামে দেবো। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দারুণ রান্না হয়েছে। মাংস গুলেছেও দারুণ। আর বৃষ্টি হচ্ছে, একটু আগেও বৃষ্টি হচ্ছিল, ইলিশেগুলোর মধ্যে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, এর মধ্যে বসে খেতে কিন্তু দারুণ মজা লাগছে। সঙ্গে হাঁসের মাংস, গরম গরম ভাত, দারুণ লাগছে খেতে, দারুণ।
ঠাকুমা কি খাচ্ছ? মাগুর মাছ দিয়ে খাবো। ঠাকুমা খাচ্ছে মাগুর মাছ। বড় একটা মাগুর মাছ নিয়ে এসেছিলাম, প্রায় 700 গ্রাম ওজন, দেশি মাগুর মাছ। তো সেটা রান্না হয়েছে, ওই ঠাকুমা খাচ্ছে ওটা। ঘরেই করছি। দারুণ। এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব ভালো খেলাম, রান্নাটা খুব ভালো হয়েছে কিন্তু। আর বৃষ্টিতে আরও জমে গেছে রান্নাটা। সুন্দর। মাগুর মাছের ঝোল খুব সুন্দর হয়েছে। ফোন করছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।